এক সুবিশাল অরণ্যে এক গভীর গাছের কোটরে বাস করত একটি ছোট্ট পাখি। তার পালকগুলি ছিল আকাশের মতো নীল, আর ঠোঁটটি ছিল টকটকে লাল। তার গানের সুর ছিল এত মিষ্টি যে, যখন সে গান গাইত, তখন বনের সকল প্রাণী মন্ত্রমুগ্ধের মতো শুনত। কিন্তু এই পাখির একটি দুঃখ ছিল, সে ছিল সম্পূর্ণ একা। তার কোনো বন্ধু ছিল না কোনো সঙ্গী। প্রতিদিন সকালে সূর্য ওঠার সাথে সাথে পাখিটি তার কোটর থেকে বেরিয়ে আসত। সে সারা বন ঘুরে উড়ে বেড়াত, নদীর স্বচ্ছ জলে নিজের প্রতিচ্ছবি দেখত, আর ফুলের মধু পান করত। সে দেখত অন্য পাখিরা তাদের সঙ্গীদের সাথে হাসে, খেলে আর খাবার ভাগ করে নেয়। কাঠবিড়ালিরা তাদের বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি করে, আর হরিণের দল একসাথে ঘাস খায়। পাখিটি তাদের দেখত আর দীর্ঘশ্বাস ফেলত। তার মন কেবলই সঙ্গী খুঁজত। একদিন পাখিটি বনের সবচেয়ে উঁচু গাছে বসেছিল। তার মন খারাপ ছিল, তাই সে গাইছিল না। হঠাৎ সে দেখল, গাছের নিচে একটি ছোট্ট খরগোশ একা বসে কাঁদছে। পাখিটি নিচে উড়ে গেল আর খরগোশকে জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন, ছোট বন্ধু? খরগোশটি মাথা তুলে বলল, আমার বাবা মা হারিয়ে গেছে। আমি তাদের খুঁজে পাচ্ছি না, আর আমার খুব ভয় লাগছে গু। পাখিটির মন করুণায় ভরে উঠল। সে জানত একা থাকার কষ্ট কেমন। সে খরগোশকে বলল, তুমি ভয় পেও না। আমি তোমাকে তোমার বাবা মাকে খুঁজে পেতে সাহায্য করব। পাখিটি খরগোশকে পিঠে বসিয়ে নিল, তারপর আকাশে উড়াল দিল। সে বনের প্রতিটি কোণায় উড়ে বেড়াল, আর খরগোশটি গাছপালার ফাঁকে তার বাবা মাকে খুঁজতে লাগল। অনেক খোঁজাখুঁজির পর তারা একটি নদীর ধারে খরগোশের বাবা মাকে খুঁজে পেল। বাবা মাকে দেখে খরগোশটি আনন্দে লাফিয়ে উঠল। খরগোশের বাবা মা পাখিটিকে অসংখ্য ধন্যবাদ জানাল। তারা বলল, তুমি আমাদের অনেক বড় উপকার করেছ। আমরা তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব। পাখিটি প্রথমবারের মতো এত খুশি অনুভব করল। সে বুঝতে পারল, বন্ধুত্বের জন্য একা থাকা প্রয়োজন নয়। অন্যকে সাহায্য করার মধ্য দিয়েই সত্যিকারের আনন্দ পাওয়া যায়। সেই দিন থেকে পাখিটি আর একা রইল না। খরগোশ এবং তার পরিবার পাখির নতুন বন্ধু হয়ে উঠল। পাখিটি প্রতিদিন তাদের সাথে দেখা করত, গল্প করত আর গান শোনাত। বনের অন্যান্য প্রাণীরাও পাখিটির সাথে বন্ধুত্ব করতে শুরু করল, কারণ তারা তার দয়ালু মন দেখতে পেয়েছিল। পাখিটি আর কখনো একাকী অনুভব করেনি। সে শিখেছিল যে একাকিত্ব কোনো প্রাচীর নয়, বরং এটি একটি সুযোগ যা দিয়ে অন্যের সাথে সম্পর্ক গড়া যায়। আর সে তার নতুন বন্ধুদের সাথে প্রতিদিন আনন্দে দিন কাটাত।